আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা বর্ষাকালে ব্যবহৃত কিছু ইংরেজি শব্দ শেখার চেষ্টা করব খুবই সহজে। মনে করেন অনেক বেশি বৃষ্টি পড়ছে, ডাউনপোর বা প্রবল বর্ষণ। ডাউনপোরকে সহজে চাইলে আপনারা টরেন্সিয়াল রেইন এভাবেও বলতে পারবেন। বাক্যে যদি ব্যবহার করে দেখি, খেয়াল করে দেখবেন, there was an intense downpour when I went out in the morning. আমি সকালে যখন বের হয়েছি তখন প্রবল বর্ষণ হচ্ছিল, ইন্টেন্স ডাউনপোর হচ্ছিল। তাছাড়া আরও কিছু শব্দ আপনাদের জানতে হবে, যেমন ওভারকাস্ট স্কাই, মেঘাচ্ছন্ন আকাশ। ওভারকাস্ট স্কাইকে আপনারা চাইলে ক্লাউডি স্কাইও বলতে পারবেন, কোনো সমস্যা নাই। I had predicted this when I saw the overcast sky in the morning. আমি সকাল সকাল যখন দেখেছিলাম যে আকাশে অনেক মেঘ, আমার তখন মনেই হয়েছিল যে আজকে অনেক বেশি বৃষ্টি পড়বে। ফগি বা স্যাঁতস্যাঁতে, ফগি এই শব্দটাও কিন্তু বৃষ্টির সাথে অনেক বেশি যায়। আপনারা সহজেই চাইলে এটাকে হেজি বলতে পারেন, গ্লুমি বলতে পারেন, সমস্যা কিন্তু নাই। ফগিকে আমরা যদি একটি সেন্টেন্সে ব্যবহার করি, খেয়াল করে দেখবেন, ইট ওয়াজ অলসো ভেরি ফগি ওয়েন আই woke up. আমি যখন সকালে উঠেছিলাম তখন অনেক বেশি স্যাঁতস্যাঁতে, অনেক বেশি ফগি হয়েছিল। আরেকটা শব্দ যেটা আপনাদের জানতে হবে, যেটা বৃষ্টির দিনের সাথে যায়, সেটা হচ্ছে রেইন বুটস বা বৃষ্টির সময় যে জুতাটা আমরা স্পেশালি পরি। স্পেশালি বিদেশে কিন্তু যখন অনেক বেশি বৃষ্টি হয় তখন রেইন বুটস পরে মানুষজন। রেইন বুটসকে বৃষ্টির সময় যে জুতাগুলো পরি সেগুলোকে রেইন বুটস বলা হয়ে থাকে। এটাকে আপনারা সহজেই চাইলে রাবার বুটসও বলতে পারেন, কারণ সাধারণত রেইন বুটসগুলো রাবার দিয়েই বানানো হয়। রেইনকোট, বৃষ্টি থেকে বাঁচার জন্য যে কোটটা পরা হয় সেটাকে আমরা রেইনকোট বলে থাকি। রেইনকোটকে আপনারা সহজেই চাইলে ওয়াটার রিপেলেন্ট কোটও বলতে পারেন, কিন্তু একটু কষ্ট হয়ে যায় বলতে, এর থেকে রেইনকোট বলাটাই আসলে অনেক বেশি সহজ। ড্রেঞ্চড মানে চুপচুপে ভেজা, একদম পুরোপুরি আমি বৃষ্টিতে ভিজে গিয়েছি, ড্রেঞ্চডকে চাইলে আপনারা সোকড এটাও বলতে পারেন। মনে করেন বৃষ্টি থেকে ভিজে আসলেন, জোরে বললেন আই এম সোকড অথবা আই এম ড্রেঞ্চড, এভাবেও বলা যায়। যিনি একটি বাক্য গঠন যদি আমরা করি, সবগুলোকে নিয়ে খেয়াল করে দেখবেন, থ্যাঙ্কফুলি আই ওয়াজ ওয়ারিং মাই রেইন বুটস অ্যান্ড আই ক্যারিড মাই রেইনকোট উইথ মি টু, সো আই ডিড নট গেট ড্রেঞ্চড। আমি আমার রেইনকোট নিয়ে গিয়েছিলাম, রেইন বুটস নিয়ে গিয়েছিলাম, এই কারণে আমি চুপচুপে ভেজা অবস্থায় পড়িনি। লাইটনিং বা বজ্রপাত, এটাকে আপনারা চাইলে থান্ডারও বলতে পারেন। আরও একটি শব্দ যেটা আপনাদের জানতে হবে সেটা হলো স্লিপারি, বা অনেক একটি পিছিল্য যেই রাস্তাটা থাকে সেটাকে আমরা স্লিপারি বলি আর কি, বা স্লিপারিও বলা যায়। তো স্লিপারিকে কিন্তু স্লিপারি বলাটাই বেস্ট, অন্য কোনো শব্দ দিয়ে রিপ্লেস না করাটাই উত্তম। আমরা যদি দুটো শব্দ দিয়ে একটি বাক্য গঠন করার চেষ্টা করি, খেয়াল করে দেখবেন, there was some scattered lightning and the roads were quite slippery. কিছু লাইটনিং ছিল, বজ্রপাত ছিল এবং রোডগুলো খুবই স্লিপারি হয়েছিল। পাডলস হচ্ছে যখন অনেক বেশি বৃষ্টি হয়, আমরা দেখা যায় যে রাস্তার মধ্যে যে গর্তগুলো থাকে সেখানে পানি জমে যায়, সেগুলোকে পাডলস বলা হয়। পাডলসকে আপনারা পাডল বলাটাই বেটার, অন্য কিছু দিয়ে রিপ্লেস না করলেই ভালো। সেন্টেন্স যদি গঠন করার চেষ্টা করি, খেয়াল করে দেখবেন, there were puddles in some places too. কিছু কিছু জায়গায় অনেকগুলো পাডলসও ছিল। লাস্ট যে শব্দটা আপনাদের জানতে হবে সেটা হচ্ছে ড্রিজল, বা গুড়ি গুড়ি যেই বৃষ্টি হয় সেটাকে আমরা ড্রিজল বলে থাকি। ড্রিজলকে সহজেই চাইলে আপনারা স্প্রিঙ্কলসও বলতে পারেন, সমস্যা নাই। সেন্টেন্স যদি গঠন করার চেষ্টা করি, খেয়াল করে দেখবেন, thankfully after about 10 minutes the downpour turned into a drizzle and I quickly made my way to the bus station. যে থ্যাংক গড কিছুক্ষণ পরে, 10 মিনিট পরে হয়তো বা কিছুক্ষণ পরে বৃষ্টিটা একটু থেমে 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 গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে গিয়েছিল, অ্যান্ড এরপরে আমি মোটামুটি বাস স্টেশনে চলে যেতে পেরেছিলাম। সহজ একটা ক্লাসের মাধ্যমে আমরা কিন্তু আজকে শিখে ফেললাম যে বৃষ্টির দিনের সাথে যায় এরকম কিছু ইংরেজি শব্দ। আর কি কি শব্দ আপনাদের মনে হয় যে বৃষ্টির দিনে ব্যবহার করা যায়, আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন, আমি আপনাদের অ্যান্সারের অপেক্ষায় থাকবো। সি ইউ ইন দ্য নেক্সট ক্লাস।